আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি দেশে এবং দেশের বাইরে যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি ফাতেমা, সবাইকে আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজ আমার ভিডিওর টাইটেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজ আমি আপনাদের জন্য কোন বিষয়ের উপর ভিডিও নিয়ে এসেছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। আমি আজকে ডিপ ফ্রিজ পরিষ্কার করে নেব। ফার্স্ট টাইমই আমি আমার এই ডিপ ফ্রিজটা দেখিয়ে দিচ্ছি কতটা বরফ হয়েছে এবং কত ময়লা হয়েছে। আপনাদের মাঝে শেয়ার করব বলে আমি কিন্তু ডিপ ফ্রিজটা এরকম করেই রেখেছি। আজকে আমি কিছু টিপস আপনাদের মাঝে শেয়ার করব, যেই টিপসগুলো জানা থাকলে ডিপ ফ্রিজ পরিষ্কার করা কোনো ব্যাপারই না। তো এই যে দেখেন কত ময়লা আর কত বরফ হয়েছে। আমি ফার্স্ট টাইমে কিন্তু দেখিয়ে দিলাম। তো আমি ফার্স্টে যে কাজটা করব, ডিপ ফ্রিজটা পরিষ্কার করার ক্ষেত্রে একটা ফ্যান নিয়ে নিলাম, আর এই ফ্যানটা আমি ডিপ ফ্রিজের সামনে সেট করে নিলাম এবং অনলি 5 মিনিট আমি এই ফ্যানটা ছেড়ে রাখব। আমি কিন্তু ফার্স্ট টাইম ডিপ ফ্রিজের মধ্যে যে জিনিসগুলো ছিল সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম না, সেগুলো আমি রেখে দিয়েছি বের করে। আর হলো আমি এই ফ্রিজটা পরিষ্কার করার আগে সুইচটা অবশ্যই বন্ধ করে নিয়েছি। যেহেতু আমার পাশাপাশি দুইটা ফ্রিজ, তাই আমি সুইচ বন্ধ করাটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, এর জন্য আমি দুঃখিত। অবশ্যই ফ্রিজ পরিষ্কার করার আগে ফ্রিজের সুইচটা বন্ধ করে নেবেন। তারপরে আমি একটা কিচেন তাওয়েল নিয়ে নিয়েছি। এই কিচেন তাওয়েলটা আমি এই যে ডিপ ফ্রিজের এই সাইডটায় দিয়ে নেব। এই কিচেন তাওয়েলটা দিয়ে নিলে বরফ যখন গলে গলে পড়বে পানিটা তখন নিচে যাবে না। এই কিচেন তাওয়েলটা সাহায্য করবে পানিটা আটকিয়ে রাখার ক্ষেত্রে। আর আমি যে ফ্যানটা ছেড়ে দিয়েছি অনলি 5 মিনিট পরে দেখবেন ফ্রিজের বরফগুলো আপনি ঝরে যাচ্ছে। আপনি অল্প করে টাচ করছেন আর বরফগুলো কিন্তু ঝরে যাচ্ছে। তো আশা করি স্ক্রিনে আপনারা দেখেই বুঝতে পারছেন আমি অল্প সময়ের মধ্যেই কিন্তু ফ্রিজের গা থেকে বরফগুলো এই যে সরিয়ে নিলাম। তো এই প্রসেসে যদি আপনারা ডিপ ফ্রিজ পরিষ্কার করেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারাও আপনাদের বাসায় ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নিতে পারেন। ডিপ ফ্রিজের গা থেকে বরফটা অতি সহজেই কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। এক সময় ছিল যে ফ্রিজ বন্ধ করে অনেক ঘন্টা তারপরে এই বরফগুলো ঝরতো। তো এখন আর ফ্রিজ অনেক ঘন্টা বন্ধ করে রাখতে হবে না। আজকের ভিডিওটা যদি দেখেন অনলি 5 মিনিট আপনি এভাবে একটা ফ্যান ছেড়ে দিবেন আর ফ্রিজের গা থেকে বরফগুলো আপনি ঝরে যাবে। তারপরে ফ্রিজটা পরিষ্কার করে নেবেন। সর্বোচ্চ আপনার 10 থেকে 12 মিনিট সময় লাগবে। তো আশা করি স্ক্রিনে দেখেই কিন্তু বুঝতে পারছেন এই যে ফ্রিজের গা থেকে বরফগুলো আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এভাবে আমি বরফগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই বরফ যখন আমি ছাড়াচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ কাজটা আপনাদের সামনে করারই চেষ্টা করছি। তারপরে ট্রেটা ছিল, ট্রেটা বের করে নিচ্ছি, ডিপ ফ্রিজের ভিতরে যে ট্রেটা ছিল। এরপরে একটা বল নিয়ে নিলাম। তারপরে এই যে বরফগুলো যে আছে সেই বরফগুলো এভাবে নিয়ে নিলাম। এভাবে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ডিপ ফ্রিজে কত বরফ হয়েছে আর কত মোটা মোটা বরফ হয়েছে। তো এগুলো একদম 5 মিনিটের মধ্যে কিন্তু আপনার পরিষ্কার করা সম্ভব না যদি আপনি এইভাবে ফ্যান সেট না করে পরিষ্কার করেন। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক উপকারে আসবে। আমার ভিডিও কিন্তু এখানেই শেষ না, আমি আপনাদের মাঝে পুরো ডিপ ফ্রিজটা কীভাবে ক্লিন করে নিব তাও কিন্তু শেয়ার করব এবং জীবাণুমুক্ত যে হবে আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এই যে এখানে কিন্তু আমি কোনো কাপড় বা কোনো কিছুই বিছাই নাই, যার কারণে আমার ডিপ ফ্রিজটা কিন্তু পরিষ্কার করতে অনেক কষ্ট হচ্ছে। আশা করি সেটা আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। আমি ইচ্ছে করে এই কাজটা করেছি যে আপনাদের সামনে যেন আমি এটা শেয়ার করতে পারি। এই যে আস্তে আস্তে আমার ডিপ ফ্রিজটা পরিষ্কার করে নেওয়া হয়ে যাচ্ছে, বরফটা পরিষ্কার করে নেওয়া হয়ে যাচ্ছে। আমি বরফগুলো ফার্স্ট টাইম পরিষ্কার করে নিচ্ছি।
তো আশা করি স্ক্রিনে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন কত অল্প সময়ে আমি ডিপ ফ্রিজের গা থেকে বরফগুলো সরিয়ে নিলাম। এরপরে এই যে ফ্রিজের সামনে আমি এরকম একটা কাপড় বিছিয়ে দিয়েছি মোটা। তো কাপড় বিছিয়ে দিয়ে এইখানে আমি এই যে একটা বল নিয়ে নিয়েছি, পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি শ্যাম্পু। আমি এখানে 2 টাকা মিনি প্যাকেটের 1 প্যাকেট শ্যাম্পু দিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ শ্যাম্পুটা দিয়ে নেওয়ার। তারপরে এই যে একটু হাতের সাহায্যে ভালো করে আমি একটু মিক্সড করে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব ভিনেগার। তো ভিনেগারও খুব সামান্য পরিমাণের দিয়ে নিচ্ছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণের ভিনেগার আমি দিয়ে নিলাম আনুমানিক। তারপরে 2টা মিশ্রণ ভালো করে পানির সাথে মিক্সড করে দিচ্ছি। আশা করি স্ক্রিনে দেখেই আপনারা বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করছি। যখন সম্পূর্ণ শ্যাম্পুটা মিক্সড করা হয়ে যাবে তখন এই যে একটা কিচেন টাওয়েল নিয়ে নিলাম। কিচেন টাওয়েল দিয়ে আমি এখন খুব ভালো করে এই যে টাওয়েলটা ভিজিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে চিপড়িয়ে নেব। তো কোনো কিছু পরিষ্কার করতে গেলে ইলেকট্রনিক তখন কিন্তু সেখানে পানি বেশি ব্যবহার না করাই ভালো, যার কারণে আমি এই প্রসেসটা ব্যবহার করছি। আর এখানে ভিনেগার দিয়েছি, শ্যাম্পু দিয়েছি। শ্যাম্পুটা আমার ফ্রিজটা পরিষ্কার করতে সাহায্য করবে, আর ভিনেগারটা যদি কোনো জীবাণু থাকে সেই জীবাণুটা ধ্বংস করতে সাহায্য করবে। তো এইভাবে যদি আপনারা আপনাদের ফ্রিজটা পরিষ্কার করে নেন তাহলে আপনাদের ফ্রিজটাও কিন্তু জীবাণুমুক্ত থাকবে। তো আশা করি আমার এই টিপসটা আপনাদের উপকারে আসবে। আমি কিন্তু আপনাদের মাঝে আরেকটা টিপস এখানে শেয়ার করব। এখনও কিন্তু আমার ভিডিও ছেড়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকার অনুরোধ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে প্লিজ সদস্য হয়ে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবেন সবার আগে ভিডিওর নোটিফিকেশনটা পেয়ে যাওয়ার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এই যে ডিপটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর আপনাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি কিভাবে এই কাজটা করছি। দেখেন কত সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। এরপরে যে ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজের মধ্যে কিন্তু এরকম সেলফ থাকে, তো সেটাও আমি এই পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। এতে করে এটা যেমন পরিষ্কারও হবে, জীবাণুমুক্তও কিন্তু হবে। তো আশা করি এই টিপসটা আপনাদের অনেক উপকারে আসবে। এই যে দেখেন পানিটা কিন্তু ময়লাও হয়নি, অনেক সুন্দর করে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এভাবে পরিষ্কার করে আমি কিন্তু আবারও কিছুটা সাদা পানি নিয়ে নিব। আমি তো শ্যাম্পু গুলানো পানি নিয়ে নিয়েছি, এখন আমি সাদা পানি নিয়ে নিব। সাদা পানি নিয়ে একটা কিচেন টাওয়েল আবারও ভিজিয়ে নিলাম। খুব ভালো করে টাওয়েলটা আমি ভিজিয়ে এখন আবারও চিপড়িয়ে নেব। যেহেতু ফার্স্ট টাইম আমি শ্যাম্পু আর ভিনেগারের পানি দিয়ে মুছে নিয়েছি, এখন আমি সাদা পানি দিয়ে ফ্রিজটা মুছে নিচ্ছি। তো এতে করে যদি শ্যাম্পু আর ভিনেগার এর মধ্যে লেগে থাকে তাহলে একদম মুছে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই কাজটা করছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, আমাকে কমেন্ট করে উৎসাহিত করছেন, আমাকে আপনাদের মতামত জানাচ্ছেন। আর আমার ভিডিওগুলো দেখে আপনারা যারা লাইক করছেন তাদেরকে আমি জানাই আমার অন্তরের অন্তঃস্থ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রইল অনেক অনেক অনুরোধ, প্লিজ যদি ভিডিওটা দেখে থাকেন একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনার যদি উপকার হয়ে থাকে ভিডিওটা দেখে, আপনার মতো যেন অনেক বন্ধুরা উপকৃত হতে পারে, তাই প্লিজ একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। তো আবারও আমি সেই পরিষ্কার পানিতে এই যে এই সেলফটা ধুয়ে নিচ্ছি, কারণ সেলফের গায়েও যদি শ্যাম্পুর পানি লেগে থাকে তাহলে সাদা পানি দিয়ে ধুয়ে নিলে শ্যাম্পুর পানিটা থাকবে না। এরপরে একটা শুকনা কাপড় দিয়ে আমি খুব ভালো করে ডিপ ফ্রিজটা মুছে দিচ্ছি, যেন ডিপ ফ্রিজের গায়ে কোনো রকম পানি না থাকে। এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এরপরে আমি সেলফটা দিয়ে নিচ্ছি, সেলফটা আমি ভালো করে মুছে নিয়েছি, তারপরে আমি সেলফটা দিয়ে নিচ্ছি। তো আরেকটা টিপস আপনাদের মাঝে শেয়ার করব, এটা হচ্ছে যে এই যে সেলফের গায়ে মানে ডিপ ফ্রিজের মধ্যে এরকম তাকগুলো যে থাকে, সেই তাকের মধ্যে যদি এরকম মোটা
কাগজ বা কাপড় বিছানো হয় তাহলে যখন ডিপ ফ্রিজটা আপনি পরিষ্কার করবেন খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যাবে। তো এটাও কিন্তু আমার একটা টিপস ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুক এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।